বুঝলাম তো, আমার একটা চলতে চলতে পড়ে দেবে। নেক্সট আরেকবার চললে কি আমারটা কেমন আসছে? দাদা কিছু কমেন্ট্রি করো। প্যাংগং লেক। দাদা ওটাকে বোকাচ্ছে, ভালো বাজে ফটো, বাজে ফটো উঠেছে। সব কি এখানে চাপিয়ে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, এক্ষুনি পড়ে যাবে জলের মধ্যে। দিয়ে তুলে দিচ্ছি এবার। তার ভালো বাজে উঠেছে। আগেরটা তাও ভালো উঠেছিল। তাও জ্যাকেটটাই ভালো উঠেছিল তো। জ্যাকেটগুলো ফটো তুললে ভালো ফটো ওঠে। না না, জ্যাকেট দিলেই তুলবো।